বিকেলের নাস্তায় পাউরুটি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি। সেই প্রয়াস থেকে আজকে আমি আপনাদেরকে পাউরুটির একটি ভিন্ন স্বাদের চপ তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্লাসি কুকিং এর আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে পাউরুটির ভিন্ন স্বাদের চপটি শুরু করি। এখানে আমি একটি আলু 2 টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। দুটো পাউরুটি নিয়েছি। পাউরুটি দুটোকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তাই এটা হয়তো সফট হয়ে গেছে। এখন এটাকে আমি পাউরুটির সাথে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পাউরুটির চারপাশের অংশটাকে বাদ দিয়ে দিতে পারেন, বাট আমি বাদ দিইনি, একসাথেই ম্যাশ করে নিচ্ছি। আমি এবার এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি একটি পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছিলাম। একটা টমেটো হাফ করে দিয়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, 1/4 টি স্পুন গোলমরিচের গুঁড়া, 1/4 টি স্পুন চাট মশলা, 1/4 টি স্পুন গরম মশলা, 1/4 টি স্পুন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। 2 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চালের গুঁড়া। তারপর আমি সবগুলো উপকরণকে একত্রে মাখিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়াটা দিয়েছি কোটিংটাকে একটু শক্ত হওয়ার জন্য। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর ডিমের সাদা অংশটাকে দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটি প্যানে আমি 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো এক পাশ আমি ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আমার চপগুলো দুই পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা টিস্যুর উপর চপগুলোকে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটাকে শুষে নেয়। তারপর আমি আবারও এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। আমার সবগুলো চপ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন আমার সবগুলো চপ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার চপগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। আমি আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, ওপর দিয়ে ক্রিস্পি আর ভেতরে জুসি। একটা চপ আমি আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। খেতে অসাধারণ হয়েছে।
আপনারা বাসায় একবার হলেও পাউরুটির এই রেসিপিটি ট্রাই করবেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থেকে এই ধরনের মজাদার ও মুখরোচক খাবার তৈরিতে উৎসাহিত করবেন। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।